আজকে দিনটা শুরু হয়েছে অনেক সকালে। তাড়াতাড়ি রেডি হয়ে গেলাম। নিচে নেমে দেখি ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে। তো রিক্সার জন্য ওয়েট করছি, একটা রিক্সা পেলাম। কিন্তু ভাড়া বেশি, কারণ বৃষ্টি। তো রিক্সায় উঠে যখনই যাচ্ছিলাম হঠাৎ করে এমন ঝুম বৃষ্টি, পুরোপুরি ভিজে গেলাম। বাসের জন্য ওয়েট করছি, ভার্সিটি যাব। কারণ আজকে আমার পরীক্ষা, ফাইনাল এক্সাম। আর পরীক্ষা না থাকলে এই বৃষ্টিতে অবশ্যই বের হতাম না। তো খুব মন খারাপ করে ক্যাম্পাসের দিকে যাচ্ছি, পড়াশোনা করতে হবে যে। ক্যাম্পাসে নামার পর বাস থেকে ক্লাসরুমে যাওয়া পর্যন্ত আবার ভিজছিলাম। তো আজকে সারাদিন ভিজার উপরেই আছি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। তারপর গিয়ে সেমিনারে বসে পড়াশোনা করলাম, খুব ভালো করে প্রিপারেশন নিয়েছি। আলহামদুলিল্লাহ আমার এক্সাম খুব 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 ভালো হয়েছে। তো এত ভালো একটা এক্সাম দেওয়ার পর তারপর আবার বাসায় ব্যাক করতেছি, তখনও দেখি বৃষ্টি। ভার্সিটি বাসে করে বাসায় ব্যাক করতেছি আর মুক্তার সাথে সুখে দুঃখে গল্প করতেছিলাম। বৃষ্টি ভালো লাগে, বাট এত বৃষ্টিও ভালো লাগে না, ভোগান্তি ছাড়া আর কিছুই না। তো এখন বাসার দিকে যাচ্ছি, ঝিরি ঝিরি বৃষ্টি উপভোগ করতে করতে। মোটেও ভালো লাগছে না, কারণ এত বৃষ্টি আসলেই ভালো লাগে না, সারাটা দিন ধরে বৃষ্টি। তারপর বাসা নিচে যেহেতু নার্সারি, একটু নার্সারিতে ঢু মারলাম, একটা টব কিনবো। টপ কেনা শেষ করে বাসায় আসলাম, বাজে 5টা 19। তো বাসায় এসে রুমে ঢুকে দেখি রুমটা খুব সুন্দর করে আম্মু ভালো করে গুছিয়ে রেখেছে, দেখে মনটা ভালো হয়ে যায়। থ্যাংক ইউ আম্মু। সারাদিন পর বাচ্চাদের সাথে দেখা হলো। তো সারাদিন বৃষ্টিতে অনেক পানি পেয়েছে, তাও আমি অল্প করে পানি দিয়ে নিলাম। তারপরে পেট ভরে এখন ভাত খাবো, কারণ সারাদিনে ভাতের ক্ষুধাটা আসলে অন্য খাবারে মেটে না। বৃষ্টি যেন আর থামছেই না। তো বৃষ্টি দেখতে দেখতে এখন বিশ্রাম নেব। এটা ছিল আজকে আমার বৃষ্টিময় দিন। আপনাদের বৃষ্টি কেমন লাগে আর আপনাদের বৃষ্টির দিনগুলো কেমন কাটছে জানাবেন।